আসসালামু আলাইকুম। সকালবেলা আমার দেশি মুরগিকে খাওয়া দেওয়া এই দৃশ্য। আর এটা আমার নতুন খাঁচা, ভিতরে 7টি বাচ্চা আছে। এগুলো হচ্ছে সোনালী এবং টাইগার মুরগি বাচ্চা, যাদের বয়স আজ 23 দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো আমার দেশি 10টি বাচ্চা, যাদের বয়স 1 মাস 5 দিন। অনেক সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।